আসসালামু আলাইকুম ভিউয়ার্স আপনারা সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়াতে ভালো আছি। তো আমি আজকে আমার ভেকু ওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে একটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন পুকুর থেকে বালু তুলতেছে স্ক্যাবেটর দিয়ে, যাকে আমরা ভিকু বলি আর কি। ট্রাক্টর লোডিং করতেছে। তো অবশ্যই ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অবশ্যই অন করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। তো সবাই এভাবে পাশে থাকবেন। আরেকটা ভিডিও কালে তুলে ওটি যখন তুলবে তখন দেখবো। বিশাল মায়ের